তারপর আপনার উচ্চতলা পাওয়াবে, তারপর আপনার ওজন, তারপর কোমরের মাপ, এছাড়া থাকছে র্যাঙ্গার ব্লাড আপনার তাছাড়া আরো সুগারের টেস্ট চলছে, যেটাকে বলা হয় HbA1c সুগার কনফার্মেশন টেস্ট। এটা আপনার পেছনের 3 মাসের সুগারের এখানে লাগাবে। এটা থাকছে লিপিড প্রোফাইল, তাছাড়া থাকছে চেন্নাই ডক্টর সাথে ফ্রি কনসালটেন্সির সুবিধা। এছাড়া আমাদের যারা মেডিকেল টিম এসেছে তাদের সাথে আপনারা কথাবার্তা আপনাদের সুবিধা অসুবিধা জিজ্ঞাসা করতে পারেন।